welcome back to my channel. Also welcome to a brand new video. Alright, আমি একটুখানি ক্যামেরাটা একটু প্যান করছি তাহলে বুঝতে পারবে। এই যে এতগুলো গিফট পেয়েছি আমি সাথে। অলরাইট, আমি ওই ঘর থেকে আবার সব কিছু নিয়ে এই ঘরে এসেছি। তার কারণ ওই ঘরে প্রচণ্ড গরম লাগছিল, যেহেতু সব বন্ধ করে আমি ভিডিও করছিলাম। আর দ্বিতীয় হচ্ছে সাউন্ড খুব বাজে আসছিল, কারণ ঘরে যেহেতু খুব একটা ফার্নিচার এখনও আসেনি, ইকো হচ্ছিলো প্রচণ্ড, ঘরটা তো ফাঁকা। সেই জন্য আমি ভিডিওটা মানে এত কষ্ট করে যখন করবোই, আর তারপরে মানে ঘেমে নিয়েও ধরো আমি করলাম স্টিল, কিন্তু যদি সেটা কোয়ালিটি বাজে হয় তাহলে কোনো মানে হয় না। তো সব কিছু নিয়ে আমি আবার এখানে এসেছি। প্রায় 40টা প্যাকেট হয়তো এখানেই আছে। ও মাই গড। যাই হোক, চলো আর বেশি কথা না বলে আমি স্টার্ট করছি। এখানে আমার এই যে আমার কাঁধের হাইটে প্যাকেটের স্তূপ জমা হয়েছে। যেমনটা আমি তোমাদেরকে একটু আগে বললাম যে আমি স্বাদের গিফটগুলো দেখাবো, কিন্তু আমি নিজে বুঝতে পারছি না যে আমি কীভাবে স্টার্ট করব, আর আমি আদৌ সব কটা গিফট দেখিয়ে উঠতে পারবো কি না। প্রচুর গিফটস পেয়েছি, আর ভিডিওটা কত বড় হয়ে যাবে আর সিলেক্ট করেও দেখানো পসিবল না। গিফট তো এইভাবে দেখানো পসিবল নয়, আমি বুঝতে পারছি। চলো, যে হাতে যেটা আসবে, যেটা আমি পিক করবো র্যান্ডাম দেখাবো। যদিও আগে এগুলো সবকটা একবার করে আমি দেখে নিয়েছি, তার কারণ অনেকেই স্বাদে আলতা সিঁদুর মিষ্টি দেয় প্যাকেটে, যাতে জিনিসটা নষ্ট না হয়ে যায় বা আলতা সিঁদুর না লেগেছে, সেজন্য সবকটা থেকে আমি দেখে দেখে বের করে রেখেছি আগে একদিন। তো আজকে তোমাদের সাথে বসে শেয়ার করছি। চলো, সবার ফার্স্টে বেডশিট এসছে। আমি খুব বেশি ডিটেলসে দেখাবো না, তার কারণ প্রচুর গিফটস আর সময় নষ্ট হবে। আচ্ছা, আমি ওই ঘর থেকে যখন নিয়ে এসেছি ওখানে আমি সেগ্রিগেট করে রেখেছিলাম যে শাড়ি, তারপরে সালোয়ার, বেডশিট। এবার যখন নিয়ে এসেছি পরপর হয়ে গেছে বলে সব বেডশিটগুলোই আসছে। আচ্ছা, এটা আরেকটা বেডশিট। দিস ইজ দ্য প্রিন্ট, খুব সুন্দর। আমি যে ধরনের হালকা রং পছন্দ করি, এখনও পরে আছি, পেছনে পর্দাও রয়েছে, বুঝতেই পারছো। ভীষণ সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। বোম্বে ডাইনের, ভালো বেশ। এই শাড়িটা আমি রিসেন্ট যে কোনো অকেশন আসবে সবার আগে এটা পরবো, কারণ আমার এটার কালার খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। আমি জানি না, ক্যামেরায় খুব হালকা আসছে, এটা একদম সি গ্রিন কালার। গ্রিন আমার ফেভারিট শেড, আর তার সাথে যে কালার কম্বিনেশনটা আছে, লেট মি শো ইউ। এরকম একটা পিচ কালার রয়েছে, এটা আঁচলও রয়েছে এই কালারটার সাথে, এই কম্বিনেশানে। আর এইটাই হচ্ছে বিপিটা, ভীষণ সুন্দর একটা রং। আর মানে এইটার সাথে পার্লের কোনো জুয়েলারি পরো ভীষণ ভালো লাগবে, বা কুন্দনে, যেটা একটু ওয়ার্ম স্টোনের যে কুন্দনগুলো হয়, ওইটা খুব ভালো লাগবে, যে এই কম্বিনেশানে যাচ্ছে। আমি জিনিসগুলো দেখাতে দেখাতেই ভাঁজ করে রাখবো, তার কারণ না হলে আমার ঘর লন্ডভন্ড হয়ে যাবে, আমি জানি। তো এটা এই ব্যাগেই এসেছিলো, এই ব্যাগেই আমি ভরে রেখে দিলাম। নেক্সট, এইটা আমাকে পূজা দিয়েছে, এইটা আমার মনে আছে, তো এটা আমি দেখাবো। আমি কারোর নাম বলবো না বেসিক্যালি, কে কোনটা দিয়েছে। খুব সুন্দর দুটো ইয়াররিংস দিয়েছে, একটু জুম করে দেখাই। আমি একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিলাম, তার কারণ জুম নিচ্ছিল না ফ্রন্ট ক্যামেরাতে। এই কানেরটা আমি পেয়েছি। আমি আবার একটা গ্রিনের উপরে শাড়ি পেয়েছি, গ্রিন আর তুতের উপরে, হ্যাঁ মানে ব্লুই বলা যেতে পারে, কিন্তু বেশ সুন্দর লাগছে শাড়িটা। এই ধরনের একটা শাড়ি পেয়েছি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো আমি নৈহাটির কোন বুটিক থেকে শাড়ি কিনি। এই যে ভিন সাজের দেশ বুটিক থেকেই আমি শাড়ি কিনি, বহুবার দেখিয়েছি তোমাদেরকে। অনেকেই জিজ্ঞাসা করো, অনেকে আবার স্ক্রিনশট নিয়েও আমাকে জিজ্ঞাসা করেছো। আচ্ছা, সেখান থেকেই একটা শাড়ি, জাস্ট কালার কম্বিনেশনটা দেখো, কীভাবে দেখাবো। শাড়িটা খুব সুন্দর, এইটাও লাইট গ্রিন শেডের উপরে যাচ্ছে, আর এটা দুটো কালার আছে, এক মিনিটে এই জাম কালারটা রয়েছে। এই শাড়িটা আমি দেখে এসেছিলাম, কিন্তু তখন নিইনি, তার কারণ এটার মধ্যে ব্ল্যাকের একটু কাজ ছিল, আর মা এই সময় ব্ল্যাক দেবে না বলে এই শাড়িটা নেয়নি। গ্রিনের সাথে, আর এটার মধ্যে পুরো এরকম ছোটো ছোটো কাজ রয়েছে। আই থিঙ্ক ওইটা আমি উল্টো দেখিয়েছি, ওটা বিপি শাড়িটা। আর হ্যাঁ, শাড়িটা আমি খুলেছি উল্টো,
এটা ছিল শাড়িটা না বিপি, আর এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে শাড়িটার আঁচল। ওকে, আমি যখন লাইভে শাড়ি দেখাই কি সুন্দর করে জাস্ট এরকম এরকম করে শাড়ি দেখি, আর আমি পুরো ছড়াই। যখনই আমি শাড়ি দেখাই আমি ছড়াই, যখন আমি হল দেখাই। আচ্ছা, এটা হচ্ছে আঁচলটা, একটু ভালো করে আরেকবার দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর রঙটা, আমি জানি না কেন ক্যামেরায় আসছে না। এটা একদম কি বলবো, হালকা সবুজ, যেটা কচি কলা পাতা সেরকম, তার সাথে একটা গোল্ডেনের ডুয়েল টোন রয়েছে, খুব সুন্দর লাগছে। নেক্সট এই রেড সিল্কের শাড়িটা পেয়েছি, পিওর সিল্কের, খুব সুন্দর, মানে পুরোটাই এরকম রেড কালার, আর পাড়ে পাড়ে এরকম কাজ যাচ্ছে। আর একটু এদিকটা দেখাই তাহলে বুঝতে পারবে। আঁচলও ডেফিনেটলি কাজ আছে, আর এরকম মানে মোটিভ করা রয়েছে শাড়ির পাড়টাতে। এটাও বেশ সুন্দর দেখতে শাড়িটা, মানে পুরো বডিটা রেড আর পাড়টা গ্রিনের মধ্যে, আর তার মধ্যে এই ধরনের একদিকে এরকম পাতা পাতা মোটিভ যাচ্ছে, এই যে এরকম, আর আরেকদিকে এই ধরনের ফিগার মোটিভ যাচ্ছে, ঠিক আছে। এরকম খুলছি না, সিল্কের শাড়ি আর মানে ভাঁজ, তাহলে আমি পুরো লন্ডভন্ড করে দেবো। এটা একটা চুড়িদারের পিস, রংটা খুব সুন্দর বাটিকের। এইটাও আরেকটা চুড়িদার পিস, আমি বানাবো। আমার না মানে সুতির চুড়িদার অনেকদিন ধরেই মানে আমি ভাবছিলাম যে কিনবো। হাতে যখন মাসের জন্য কিনছিলাম তখনই ভেবেছিলাম যে আমি একটা দুটো কিনবো, কারণ আমি আগে সুতির চুড়িদার বানিয়েই পরতাম চুড়ি প্যান্ট দিয়ে, কিন্তু অনেক দিন হয়ে গেছে পরা হয় না, তাই ভাবছিলাম। এই ব্ল্যাকের মধ্যে দেখো, প্লাস্টিকটা খুলে দেখাই, এই ব্ল্যাক আর রাস্ট অরেঞ্জের মধ্যে এটার প্যান্টটা আর দুপাট্টাটা যাচ্ছে। এটা আমি ডেফিনেটলি বানাবো। নেক্সট আমি এই ব্যাগটা পেয়েছি, খুব সুন্দর প্রিন্ট, ডেফিনেটলি আমি এটা ব্যবহার করব। এটার মধ্যে বেল্টটা বড়, স্লিং ব্যাগ, বা ওই যে ক্রস বডি করেও ব্যবহার করা যাবে। ভীষণ কাজে লাগে এই ব্যাগগুলো, দেখেছো? পেছনটাই সিম্পল রয়েছে, সামনেটা শুধু একটা চেন আছে। এটা একটা রেশম চেকের মধ্যে, খুব সুন্দর রংটা, সে গ্রিন টাইপের, তুতে ঠিক নয়, সে গ্রিনের মধ্যে, আর এরকম অ্যাপ্লিকের কাজ যাচ্ছে পুরো শাড়িটার মধ্যে, ছোটো ছোটো এরকম ফুল যাচ্ছে। রেশম চেক আমার খুব ভালো লাগে, কারণ আমার রেশম চেকটা মনে হয় কি বলতো, খুব লাইট ওয়েট, আর আমি এই ধরনের শাড়ি খুব ভালো ক্যারি করতে পারি। এখনও সেম টাইপেরই একটা কালার পরে আছি, খুব পছন্দ হয়েছে। নেক্সট একটা কুর্তি, প্রিন্টটা খুব ভালো, এটা এই গ্রিন কালারটা লেগিংস দিয়ে পরলে খুব ভালো লাগবে। এটা শর্ট নয়, লং কুর্তি, বেশ ভালো। যখন আবার স্কুল যাব তখন আবার কাজে লাগবে, ডেফিনেটলি তো যাবে। একটা তাঁতের শাড়ি, রংটা খুব ভালো, পিঙ্ক নয়, ওই জাম জাম, হালকা জাম, রানী ঘেঁষা একটা রং, এই মুহূর্তে মনে করতে পারছি না। এই যে জমিনটা দেখো, পাটটা খুব সুন্দর, তাঁতের শাড়ি আমার ভালো লাগে। একটা কুর্তি পেয়েছি, কালারটা দেখো ভীষণ সুন্দর। এখন সত্যি কথা বলতে আমার আগের কোনো কুর্তি হয় না, যেহেতু আমি খুব মানে টাইট ফিট ড্রেস পরতাম অলওয়েজ, মানে আমি একদম বডি হাগিং জামা কাপড়ই পরতাম, দেখেছো তোমরা কুর্তিগুলো কোনোদিনই লুজ ফিট পরতাম না, যার ফলে এখন কোনো জামা কাপড় আমার হচ্ছে না, মানে আমার ওয়ার্ড্রপ ভর্তি জামা কাপড় একটা হচ্ছে না, সেই জন্য যেখানে যাচ্ছি একই জামা পরে যাচ্ছি, এরকম একটা অদ্ভুত সিচুয়েশান আমি এখন আছি। তাই এই কুর্তিগুলো আমার এখন মানে ভীষণ কাজে লাগবে। এই যে কালারটা খুব সুন্দর, এই যে বুকের কাজটা এই ধরনের প্যাচ ওয়ার্ক করা রয়েছে, আর এরকম সেলফ কালার দিয়ে সেলফ ওয়ার্ক যাচ্ছে, সেম সুতো দিয়ে, খুব সুন্দর কালারটা, খুব ভালো পাউডার ব্লু। আমাকে এই কালারগুলো খুব কমপ্লিমেন্ট করে, দেখো পরা গায়ে ফেলার সাথে সাথে স্কিন টোনটা কীরকম চেঞ্জ হয়ে গেল, তাই না? বেশ ভালো লাগে এই কালার। নেক্সট আরেকটা কুর্তি, এটা শর্ট কুর্তি, এগুলো ভীষণ কাজের। এই যে এরকম সাদার মধ্যে এটা মেরুন দিয়ে কাজ যাচ্ছে,
জিন্সের সাথে ভীষণ ভালো লাগে এই কুর্তিগুলো, প্লাজোর সাথেও ভালো লাগে। মানে 2 পিসটার কাজটা আমার খুব ভালো লেগেছে, মানে কালার কম্বিনেশনটা দেখাচ্ছি, খুব ভালো লাগছে। তাহলে তো চুলটা আজকে ভীষণ জ্বালাচ্ছে। এগুলো যে ফ্রক স্টাইলের এই মানে এ লাইন যেই কুর্তিগুলো, এগুলো এখন মানে আমি তো প্যান্ট ছাড়াও পরি, আমার খুব কমফোর্টেবল ফিল হয়। পিওর কটন, খুব ভালো হয়েছে কালারটা দেখো। আর এটা ওটার সাথে প্যান্ট, তো বেশ ভালো লেগেছে আমার। বেশ যে লং রয়েছে, মানে উইদাউট প্লাজো আমার এটা পুরোই ফুল লেন্থ হবে, একটু হয়তো ছোটো, মানে ফুল লেন্থ না হলেও অ্যাঙ্কেল লেন্থ হবে আমার হাইট অনুযায়ী। নেক্সট আবার একটা গ্রিনের শেডের শাড়ি, আর খুব পছন্দ হয়েছে আমার এই শাড়িটা। মানে আমি যে ধরনের জিনিস পরি আমি সেই ধরনের জিনিসই বেশি গিফট পেয়েছি। এই যে পাটটা দেখো, দেখাচ্ছি কীভাবে দেখায় শাড়ি আমি সত্যিই বুঝতে পারি না। এটা আরেকটু ডিপ, এখানে একটু হালকা আসছে কেন আমি বুঝতে পারছি না। একটুখানি কালারটা এই যে আরেকটু ডিপ, হ্যাঁ মানে এতটাও হালকা নয় এটা, এটা আরেকটু ডিপ শাড়িটার রঙটা। এই যে আঁচলটা এরকম গামছা গামছা একটা ভাব যাচ্ছে। আর এটাকে কি বলে, ইকত না কটকি কি একটা বলে, ওই ধরনের হাফ হাফভাবে শাড়িটা যাচ্ছে। এই শাড়িটাও বেশ ভালো লেগেছে আমার, ডেফিনেটলি পরবো। এই যে এরকম, আর দিকটা রংটা দেখো জাস্ট জাম কালার, আমার খুব ভালো লাগে। মানে আমার মানে ফেভারিট এরকম নয়, তবে আমাকে পরলেই আমার স্কিন টোনে খুব ভালো লাগে। আমি শাশুড়ি একটা বেনারসি পরেছিলাম, সবাই খুব কমপ্লিমেন্ট দিয়েছিল। চুলটা যে সত্যিই খুব জ্বালাচ্ছে। পুরো শাড়িটাতে এরকম বুটি বুটি ছোটো ছোটো রয়েছে। আর এটা হচ্ছে কী বলে এটাকে, পাড়। আমি অনেকক্ষণ ধরে দেখাচ্ছি তো, এবার আমি উল্টো পাল্টা বকছি। আর একদম জাম কালার, খুব সুন্দর লাগছে শাড়িটা। খুলে আর দেখাচ্ছি না, ঠিক আছে। আরও একটা শাড়ি, এটার রংটাও খুব সুন্দর, একদম পার্ল হোয়াইট যেটা হয়, মিল্কি হোয়াইট সেরকম। আর তার সাথে রয়্যাল ব্লুর এরকম টেম্পেল একটা কাজ যাচ্ছে। আর এইটা হচ্ছে আঁচল, আঁচলটা এরকম একটু গুজরাটি প্যাটার্নে যাচ্ছে। আমি এটার ক্যাটলগটা দেখাই তাহলে বুঝতে পারবে। এটা রেডের উপরে আছে, ঠিক আছে, রেডের উপরে আছে। আর এটা হচ্ছে হোয়াইট আর ব্লুর মধ্যে। আমার খুব ভালো লেগেছে এই শাড়িটাও, মানে পরলে খুব সুন্দর লাগবে গোল্ডেন কোনো জুয়েলারি দিয়ে, নাইস। এটা আমি একটা এই পেয়েছি, কী বলে এটাকে জানো, আরে শাড়িটা আমি অনেকদিন খুঁজেওছি, কি যেন বলে শাড়িটাকে, মানে 2-3 সেকেন্ড পজ নিয়ে মনে পড়েছে, এটাকে গাদোয়াল বলে। তো খুব সুন্দর রংটা হয়েছে তুতের সাথে, এরকম পাটটা হচ্ছে মেরুনের আর আঁচলটা এরকম জামের মধ্যে দিয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছে। দেখো একটু ভালো করে দেখাচ্ছে, দেখো মানে কালারটা একটু ডিফারেন্ট। ময়ূরকণ্ঠী যে তুতেটা অনেকটা সেরকম, এখানে একদম প্রপার তুতে আসছে, একটু ডিফারেন্ট। এটা শাড়ি, কোটার উপরে একটা শাড়ি পেয়েছি, দিস ওয়ান শিট পেয়েছি। এই হোয়াইটের উপরে পিঙ্কের মধ্যে ফুল দিয়ে দিয়ে কাজ করা রয়েছে এরকম। নেক্সট একটা শাড়ি, এটা আমি জানি না এখানে কেন তুতে আসছে, সি গ্রিনগুলো মানে একটু সবজে তুতে হয় না একটা, ওই ধরনের এরকম হচ্ছে শাড়িটা। ভালো, বেশ রংটা গায়ে ফেলে খুব ভালো লাগছে। আচ্ছা, এটার আঁচলটা আমি একটু দেখাই, এই যে এটা হচ্ছে আঁচলটা, বাহ ভালোই লাগছে শাড়িটা। একটু পার্টি ওয়্যার টাইপের শাড়ি। একটা ফ্লাওয়ার ভাস পেয়েছি, এই যে খুব সুন্দর সেরামিকের ফ্লাওয়ার ভাস। আমার চারিপাশ না, মানে আমি জাস্ট এইটুকু জায়গার মধ্যে বসে আছি, চারিদিকে জিনিস রয়েছে এরকম অবস্থা। এটা একটা কাপ সেট পেয়েছি এই হোয়াইটের মধ্যে, একটু খুলে দেখাচ্ছি।
আমি আরও একটা ফ্লাওয়ার ভাস পেয়েছি, সেটা এখন কোথায় রয়েছে, কারণ ওটা আগের দিন আমাকে দিয়ে গেছিলো, কোথায় আছে আমি ঠিক মনে নেই আমার এই মুহূর্তে। আর টিটু একটা ঘড়ি পেয়েছে, মানে আমিই পেয়েছি, টিটু এটা ব্যবহার করছে, একই হলো। তো ও ওইটা পরে অলরেডি কাজে চলে গেছে, তো ওইটা আমি দেখাতে পারছি না। বোটের একটা ওই ডিজিটাল যে ওয়াচগুলো হয়, স্মার্ট ওয়াচ যেগুলো, ওই পেয়েছে। আর এই যে এরকম দুটো কাপ পেয়েছি। কাপ আমার ভীষণ ফেভারিট, ভীষণ, তোমরা জানো। ওকে, এই সেম কাপই আছে, একটু বড়, যেটাতে আমি স্মুদি খাই, আর এটা একটু ছোট, এটাতে চা খেতে পারবো। এটা একটা লাল আর হলুদের মধ্যে ছাপার শাড়ি রয়েছে, সুতির শাড়ি, অনেক সময় কাজে লাগে। আরও একটা ছাপার শাড়ি রয়েছে, এটা রাস্টের সাথে মেরুনের, এই ক্যাটলগটা দেখো তাহলেই বুঝতে পারবে। আচ্ছা, এটা একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে শাড়ি রয়েছে, গোল্ডেন না, ঠিক কপারের কাজ করা। এটা বেশ ভালো লাগছে না, বেশ সুন্দর লাগছে। সিম্পল, পুরো একই রকম কাজ যাচ্ছে অল ওভার বডিতে একদম। আর পাটটা এই যে এরকম, এটা হচ্ছে পাটটা একটু কপারের মধ্যে দিয়ে যাচ্ছে, পুরো গোল্ডেন নয়। অলরেডি 16-17 মিনিট হয়ে গেছে ভিডিও। আচ্ছা, নেক্সট এই একটা সফট ঢাকাইয়ের একটা শাড়ি, রেডের উপরে, আর মাল্টি কালার রয়েছে। এটা একটা কাফতান পেয়েছি মেরুনের মধ্যে। কাফতানি এখন আমি পরি বেশি, ভেরি হেল্পফুল। কিসের বলে এটাকে, শালের যে চুড়িদারগুলো পিস হয় সেগুলো। কালারটা দেখো খুব সুন্দর, জামের উপরে। জাম কালার, দেখেছো আজকে বলছিলাম আমার চুলগুলো খুব জ্বালাচ্ছে। জামের উপরে ছোটো ছোটো এরকম মোটিভ করা রয়েছে। এই যে এখানে এই লেভেলে হয়েছে গিফটেরে, মানে যেগুলো আমি দেখিয়ে রেখেছি। আমরা এই দুটো জায়গা ব্যথা করছে অ্যাকচুয়ালি, সব যেহেতু ওই ঘর থেকে নিয়ে এসেছি। একটা বেনারসি পেয়েছি, একটা দাদু দিদা দিয়েছে আসলে। এটা একটু ভারী আছে, মেরুনের সাথে এই গ্রিনের কাজ করা ছোটো ছোটো এরকম বুটি যাচ্ছে বেনারসিটার মধ্যে। ওকে, রাধা কৃষ্ণ পেয়েছি, আর যেরকম মোশন হচ্ছে দেখতে পাচ্ছ। এটা একটুখানি এখানটা ক্র্যাক হয়েছে, কোনোভাবে রাখার জন্য বা কিছুতে কেউ বোঝেনি, যাই হোক এটা আমি ঠিক করে নেব ফ্রেমটা। তো এই ছিল আমার স্বাদের গিফট। অনেকটা বড় হয়ে গেছে ভিডিও। আর একটা ফ্লাওয়ার ভাসটা কোথায় রয়েছে আমি এখন মনে করতে পারছি না, ওইটা আর ঘড়িটা বাকি রইল। আর পরে আমি স্বাদের জন্য কী কী কিনেছিলাম, কোথা থেকে কী কিনেছি সেটা ডিটেলে পরে ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দেবো। আজকের ভিডিওটা এইটুকুই। এই মেসটা এবার আমাকে গোছাতে হবে। দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিওর সাথে। টিল দেন স্টে হ্যাপি, স্টে ব্লেসড অ্যান্ড অলওয়েজ স্টে পজিটিভ। বাই বাই।